তাহলে কেন আমায় শুনতে হবে আমি তোমার কাছে ঋণী? বেশ, তর্কে আমি যেতে চাইছি না, আমায় শুধু বলো তুমি আমার জন্য কি কি করেছো। নিশ্চয়ই খাতায় লিখে রেখেছো, দাও সেই লিস্টটা আমার কাছে দাও। লিস্ট মিলিয়ে মিলিয়ে তোমার সমস্ত ঋণ আমি আজ শোধ করে দেব। কাল সকাল থেকে আমি আর শুনতে চাই না যে আমি কারুর কাছে ঋণী। কেমন? বলো বলো তুমি আমার জন্য কি করেছো, কি করলে তোমার ঋণ শোধ হবে। মা আমার মাথা হ্যাঁট করে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো। দাঁড়িয়ে থাকতে থাকতে দু নয়ন ভরা জল ও বদন ভরা আর্তনাদ নিয়ে বলছে, খোকা তুই আমার ঋণ শোধ করতে চাস বাবা? হ্যাঁ। বেশ, বেশি কিছু না, শুধু এই আজকে রাতটা আমার সঙ্গে আমার বিছানায় ঘুমাতে চল। কাল সকাল থেকে তোকে আর বলবো না তুই আমার কাছে ঋণী। ছেলেটা বলছে, বাহ, খুব সহজ একটা উপায় তো, এতদিন জানলে আগেই কখন করে ফেলতাম। কাল সকাল থেকে আমি মুক্ত। ঘুমাতে গিয়েছে মায়ের বিছানায়। মায়ের বিছানায় ঘুমাতে গিয়ে ছেলেটা বেশ কিছুটা রাত হওয়ার পর মা ডাকছে, খোকা, এই খোকা ওঠ, জানা বাবা, হ্যাঁ আমার জন্য একটু জল এনে দে না, আমি বড্ড তৃষ্ণার্ত, আমার গলাটা কেমন শুকিয়ে আসছে, জানা খোকা আমায় একটু জল এনে দে না বাবা। এই কথা শুনে ছেলেটা উঠে মায়ের জন্য একটা গ্লাসে করে জল এনে দিল। এই নাও মা। জল পান করেছে, কিছুটা জল পান করলো, কিছুটা জল বাইরে ফেলে দিল। মাগো, জলটা যখন বাইরে ফেলে দিয়েছে ছেলে আবার ঘুমিয়ে পড়েছে। বেশি কিছুক্ষণ পর আবার দেখছে, খোকা জানা বাবা আমার জন্য আর একবার একটু জল এনে দে না। আবার জানা বাবা আমি বড্ড তৃষ্ণা পাচ্ছে, কি করি বল। আচ্ছা বেশ, যাচ্ছি। আবার গিয়েছে, এবারও একটা গ্লাসে করে জল এনে মায়ের হাতে ছেলেটা দিয়েছে। অন্যদিকে জলটা দেওয়ার পর মা সেই জলটা পান করেছে। বেশ কিছুক্ষণ পর যখন আবার ডেকেছে, ছেলেটা তো রেগে উঠেছে। কি চাও তুমি মা? এত রাত হয়েছে, একটার পর একটা বার বলছো জল এনে দাও, জল এনে দাও। কত জল পান করা পায় তোমার? কত জল খেতে হয় মা? রাত হয়ে যাচ্ছে, যত দেখছি তোমার তৃষ্ণা ততই বেড়ে যাচ্ছে। পারবো না আমি আর জল এনে দিতে। জানা বাবা এটাই শেষবার, যা এটাই শেষবার। বেশ, এটাই কিন্তু লাস্ট, আর যাব না কিন্তু। আচ্ছা, ছেলেটা এবার জল আনতে গিয়েছো। মা, কথাই তো আমরা বলি গো যে মায়েরা নাকি সব কিছু সহ্য করতে পারে, তাই তো? সন্তানের সুখের জন্য সন্তান যেটা বলে শান্তি পায়, মা সেটাই সহ্য করতে রাজি থাকে। তাহলে মা কেন ভুলটা ধরিয়ে দিতে গেল না? পরবর্তীকালে তার ছেলেটাও বাবা হবে, তার শিক্ষায় শিক্ষিত হবে তার সন্তান, তাই তো? সে যেমন আজ চিন্তাধারা নিয়েছে, মায়ের অগাধ পরিশ্রমের পরে বলছে যে তুমি আমার জন্য কিছু করোনি, তেমনি সেদিন সেই ছেলেটাও বলবে, বাবা সারাটা জীবন তুমি আমার জন্য কিছু করোনি, কিন্তু আজকে আমি সহ্য করলেও খোকার তো সেদিন কষ্ট হবে। মা হয়ে আমি কেমন করে ছেলেকে এমন বিপদের পথে ফেলে রেখে যাই বলো তো? ছেলেটা এবার কোনো গ্লাস নয়, এবার জলের গোটা পাত্রটা, কলসিটা ধরে নিয়ে এসে মায়ের হাতে দিয়ে, চাই না পুরো জলের কলসিটা তোমায় ধরে দিলাম, যখন জল পান করার ইচ্ছে হবে এখান থেকে গড়িয়ে পান করবে, কেমন? আর ডাকবে না। ছেলেটা যখন ঘুমিয়ে পড়েছে, ঘুমের মাঝে মা গ্লাসে করে কিছুটা জল নিয়ে ছেলেটার বিছানায় ফেলে দিয়েছে। ছেলেটা রাগান্বিত হয়ে উঠেছে, মা কি চাও কি
তুমি? বলি তুমি নাকি মা, আমার জন্য অনেক কিছু করেছো, এত কিছুই যখন করেছো ইচ্ছাকৃতভাবে আমার বিছানায় জল ফেলতে কি করে তুমি? কোনো মা কি পারে তার সন্তানের ক্ষতি চাইতে? তুমি চেয়েছো। মাতৃত্বের বড়াই করো তুমি বেশি, কিন্তু আলটিমেটলি মায়ের মতো কোনো কাজ তুমি করতে পারো না। ছি মা ছি, তোমার কাছে এই আশা আমি করি। এই কথা শুনে মা মাথা হেঁট করে আছে। কি গো, মাথা তোলো, আমার প্রশ্নের উত্তর দাও। মা বলো, চুপ করে আছো কেন? বলো তুমি কেন করলে এমন? মা মাথা হেঁট করে আছে দেখি ছেলেটা বারবার ডাকছে। মা যখন মাথাটা তুলেছে, দু নয়ন ভরা জল নিয়ে কাঁদতে কাঁদতে বলছে, খোকা তুই তো বললি বাবা আমার ঋণ নাকি তুই শোধ করে দিবি, তাহলে এখন এমন করছিস কেন খোকা? আজ তো একবার তোর বিছানায় আমি জল ফেলেছি, মনে পড়ে খোকা এমন একাধিকবার তুই আমার বিছানা ভিজিয়েছিস? মনে পড়ে সেই দিনগুলোর কথা, যেদিন আমি পাশে না বসে থাকলে তুই পড়তে পারতিস না? জীবনের অর্ধেকটা সময় তোকে উৎসর্গ করেছি, প্রত্যেকটা জায়গায় তোকে সমর্থন করেছি, তাকে আজকে এই কথা শোনার জন্য ফিরিয়ে দিতে চাস? ফিরিয়ে দিতে চাস আমার ঋণ শোধ করতে চাস? তবে দে ফিরিয়ে আমার হারিয়ে যাওয়া এতগুলো বছর। দেখো কা, ফিরিয়ে দে বাবা, ফিরিয়ে দে। তুমি মাটির মাকে পূজা করো, মাগো নিজের মাকে দেখো না। বলো মাটির মা কি মায়ের মতো করবে তোমার ভাবনা? মাটির মা কি মায়ের মতো করবে তোমার ভাবনা? তুমি মাটির মাকে পূজা করো। একটা কথা আমরা প্রত্যেকে জানি বাবা, যে আগে যদি গোড়াটাকে যত্ন নাই করতে পারি, আগাতে গিয়ে কোনো ফসল আমরা পাবো না। ভগবানকে পেতে চাইছো? আচ্ছা বলো তো, বাড়িতে তুমি তোমার মাকে যত্ন করো, বাবার কথা শুনে চলো, আর যদি তুমি এগুলো না করতে পারো তাহলে তাকে পাওয়ার আশা তুমি ছেড়ে দাও। পূজা এলে আনো কিনে বইয়ের নতুন শাড়ি, দামি দামি পোশাক পাঠাও বইয়ের বাপের বাড়ি। ও বিধি রে, ও বিধি রে, পূজা এলে আলো কিনে তোমার বইয়ের নতুন শাড়ি, দামি দামি পোশাক পাঠাও বইয়ের বাপের বাড়ি। তোমার মায়ের জন্য সাদা আমার মায়ের জন্য সাদা, তোমায় মায়ের জন্য সাদা আমার
তাও তো জোটে না। মাটির মাকে মায়ের মতো করবে তোমার ভাবনা, মাটির মাকে মায়ের মতো করবে তোমার ভাবনা। মাটির মাকে আনো তোমরা, নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল। করে নিজের মাকে দাও না খেতে দুবেলা পেট ভরে। তোমরা মাটির মাকে আনো তোমরা কত যত্ন করে, নিজের মাকে দাও না খেতে দুবেলা পেট ভরে। ভক্ত কহে আমায় প্রাণে দেবী যে হয় মা, সব কিছু ভুলি যেন মা তোমায় ভুলি না। ও মা হরি বল হরি বল। ও মা আমায় মা, ও মা আমায় মা। ভক্ত কহি আমায় প্রাণে, ওই না দেবী যে হয় মা, সব কিছু ভুলি যেন মা তোমায় ভুলি না। মায়ের আশিস মাথায় নিতে, মায়ের আশিস মাথায় নিতে, মায়ের আশিস মাথায় নিতে তোমরা কেহ ভুলো না। বলো মাটির মাকে মায়ের মতো করবে তোমার ভাবনা, মাটির মাকে মায়ের মতো করবে তোমার ভাবনা। যে রাধে মাগো, তো বলছি তোমার যদি কিছু হয় কারোর কিছু আসবে যাবে না, যা হারাবার তোমার মা হারাবে। তাই তুমি একটা কাজ করো, এমন করে রাগারাগি করো না, অভিমান করো না। আমি তোমাকে তন্ডুল দিচ্ছি, তুমি নিয়ে ফিরে যাও, কেমন? আমি তোমাকে চাল দিচ্ছি, তুমি নিয়ে আশ্রমে ফিরে যাও। ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, তাই আজ প্রেমানন্দ ভিক্ষার ঝুড়িটা সঙ্গে নিয়ে চলেছেন আশ্রমের দিকে। ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা আশ্রমের দিকে যাচ্ছে, ভিক্ষা করা তন্ডুলটা পেয়েছে, তার কি আর আনন্দের সীমা আছে গো? তাই সেই ভিক্ষা করা তন্ডুলটা নিয়ে চলেছেন আশ্রমের দিকে আর গুনগুন করে গাইছে। ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, দেখতে দেখতে মা আপনাদের সঙ্গে কাটানো সময়টা আমার প্রায় শেষ হয়ে এসেছে, তাই তো? তাই যাবার আগে সবাই মিলে দুবাহু তুলি, আমাকে সমর্থন করে একটু প্রেম সে উলুধ্বনি দিয়ে, করে করে তালি দিয়ে জয় জয় নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ মা, উলুধ্বনি কি একটু হবে? প্রেম সে উলুধ্বনি দিয়ে সবাই। রাধা রানী প্রেম দিবানী, বাঁশির সুরে পাগলিনী, ও সে জল ফেলে জল আনতে গেল,
যমুনায় আমাদের রাধারানী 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 রাধারানীর মন ভালো না, ও সে কালার প্রেমে হয়ে দিবানা। রাধারানীর মন ভালো না। আমাদের সকলের অনুমতি নিয়ে এরা গানে সন্তুষ্ট হয়ে আমাদের সকল আমরা মাফ করবেন। ভজহরিদা ওনার গানে সন্তুষ্ট হইয়া 50 টাকা ওনাকে দিল। সবাই মিলে দুবার বদলে প্রেম সে উলু ধ্বনি দিয়ে রাধারানী প্রেম দিবানী বাঁশির সুরে পাগলিনী ও সে জল ফেলে জল আনতে গেল নীল যমুনায়। আমাদের রাধারানী রাধারানী রাধা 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 রাধারানীর মন ভালো না, কালার প্রেমে হয়ে দিবানা। রাধারানীর মন ভালো না, কালার প্রেমে হয়ে দিবানা। যেত কদম তলে ও সে স্বামীর দেখা পাবে বলে, চলে চলে যেত কদম তলে স্বামীর দেখা পাবে বলে। জলের ছলে যেত কদম তলে স্বামীর দেখা পাবে বলে, জলের চলে যেত কদম তলে স্বামীর দেখা পাবে বলে। বাঁশির সুরে তুমি আর দেখো না, হরি বল হরি বল। তোমার প্রেমে হলো দিবানা, রাধারানীর মন ভালো না, কালার প্রেমে হলো দিবানা। রাধারানীর মন ভালো না, কালার প্রেমে হলো দিবানা। জোরে হ্যাঁটাও শোনা যাচ্ছে না, এটা কি ঠিক হচ্ছে? হচ্ছে না তো? প্রেম সে বলুন দেখি বলিয়ে বৃন্দাবন ধামে কি রাধা রানী কি কৃষ্ণচন্দ্র কি নিতাই গৌরী কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। প্রেম সে রাধারানীর মন ভালো না, কালার প্রেমে হলো দিবানা। রাধারানীর মন ভালো না, যে কালো প্রেমে হলো দিবানা। রাধা রানী একা একা ও হে স্বামী তুমি দাও হে দেখা, রাধারানী
সুরে তুমি আর দেখো না হরি বল হরি বল বল হরি বল কালা প্রেমে হলো দিওয়ানা কালা প্রেমে হলো দিওয়ানা রাধা রানীর মন ভালো না কালা প্রেমে হলো দিওয়ানা রাধা রানীর মন ভালো না কালা প্রেমে হলো দিওয়ানা ঝলির ছলে যেত কদম তলে স্বামীর দেখা পাবে বলে চলে চলে যেত কদম তলে স্বামীর দেখা পাবে বলে ঝলির ছলে যেত কদম তলে স্বামীর দেখা পাবে বলে চলে চলে যেত কদম তলে স্বামীর দেখা পাবে বলে বাঁশি সুরে তুমি আর দেখো না রাধা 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 রানী রাধা রানী কি? রাধা রানীর মন ভালো না কালা প্রেমে হলো দিওয়ানা রাধা রানীর মন ভালো না কালা প্রেমে হলো দিওয়ানা রাধা রানীর মন ভালো না জয় জয় নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল রাধা রানীর মন ভালো সে যে কালা প্রেমে হলো দিওয়ানা যে রাধে ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা তো আজ এইভাবে আনন্দ করতে করতে নাচতে নাচতে উপস্থিত হয়েছে রাধে রাধে এদিকে হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা একটা কথা বলতে পারি বৃন্দাবন থেকে ঘুরে এলে কি আপনাদের জায়গা কম পড়ে কম পড়ে বাবা আমি প্রত্যেকবারই দেখেছি যে রাধা ভোজন হবে বৃন্দাবন থেকে ঘুরে আসবে মায়েদের জায়গা শর্ট পড়ে যাবে তাই তো সরো না এদিকে একটা শর্ট তাই তো মা যে রাধে যে রাধে ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা যে রাধে ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা তো ওই যে বললাম আমার হাতে আর বেশি আপনাদের কাছে থাকার সময় নেই তো আমরা সবাই মিলে দুটো বৃন্দাবন ভোজন রাধা ভোজন গাইতে গাইতে আজকের ভক্তলীলা সমাপ্তির পথে নিয়ে যাব কেমন সবাই মিলে দুটো বাহু তুলে একটু প্রেম সে উরুধ্বনি দিয়ে আজকে সবাই ঘুমে ছুটি চোখের পাতা খুলে রাখবো কৃষ্ণ নামে উরুধ্বনিটা কোথায় প্রেম সে উরুধ্বনি আমরা সবাই সারা রাত্রি জাগো আজকে সবার ঘুমের ছুটি চোখের পাতা খুলে রাখো কৃষ্ণ নামে নাচে গানে আমরা সারা রাত্রি জাগবো হরি বল আজকে সবাই ঘুমের ছুটি সবাই সারা রাতে জাগবো কৃষ্ণ নামের নাম গেয়ে আমরা সবাই সারা রাত জাগবো আজকে সবাই ঘুমে ছুটি চোখের পাতা খুলে রাখো কৃষ্ণ নামে আমরা সবাই সারা রাত্রি জাগবো রাধে রাধে
ওই তারা জেগে থাকো, জেগে থাকো, তারা জেগে থাকো, ওই চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, জেগে থাকো, তারা জেগে থাকো। ও মাইরা, চাঁদ তারা কোথায় বলুন তো? প্যান্ডেলের উপরে আছে। আমি কি এতই খারাপ নাকি? এত করে ডাকছি তবুও আসছে না। বাদ দিন, ওরা যখন আসছে না ওদেরকে ছেড়ে দিন। তোমরা জেগে থাকো, আমরাও জেগে থাকবো, জেগে থাকো, আমরা জেগে থাকবো, তোমরা জেগে থাকো, আমরাও জেগে থাকবো, তোমরা জেগে থাকো, আমরা জেগে থাকবো। ফুটলো সবার মুখে মধুর হাসি, ফুটলো সবার মুখে মধুর হাসি। আজ এই বৃন্দাবনে আজকে সবাই ঘুমে ছুটি, চোখের পাতা খুলে রাখো, কৃষ্ণ নামে আমরা সবাই সারা রাত্রি জাগবো। হরিবল হরিবল। হরিবল হরিবল। ওই দূরে ডাকে রাত জাগা পাখি, বলে সুরে সুরে রাত আছে বাকি। ওই দূরে থাকে রাত জাগা পাখি, বলে সুরে সুরে রাত্রি আছে বাকি। ওই দূরে ডাকে রাত জাগা পাখি, বলে সুরে সুরে রাত আছে বাকি। ওই দূরে ডাকি রাত জাগা পাখি, বলে সুরে সুরে রাত্রি আছে বাকি। আমার ফুটলো সবার মুখে মধুর হাসি, এই ফুটলো সবার মুখে মধুর হাসি। আজ এই বৃন্দাবনে আজকে সবাই নিতাই গৌরী কৃষ্ণ প্রেমানন্দ হরিবল হরিবল। কৃষ্ণ নামে আমরা সবাই সারা রাত্রি জাগবো, সারা রাত্রি জাগবো। আজকে সবাই ঘুমে ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ নামে আমরা সবাই সারা রাত্রি জাগবো, সারা রাত্রি জাগবো, সারা রাত্রি জাগবো। যে রাধে ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা, তোদিকে প্রেমানন্দ আশ্রমে এলো, কিন্তু মায়েরা আপনারা কেমন মন দিয়ে ভক্তলীলা শ্রবণ করছেন বলুন তো? ভুলটা কোথায় হয়েছে? শুধু বৃন্দাবনে গেলে হবে? একটু তো মনোযোগ দিতে হবে। আমা, ভুল কোথায় হয়েছে? নিয়ম কি ছিল গো? একটা বাড়ি থেকে এক মুষ্টি, 21টা বাড়ি থেকে 21 মুষ্টি ভিক্ষা করতে হবে। তো সে তো তাই করেনি, তাই গুরুদেব তাকে অভিশাপ দিয়েছে, সেদিন আর গিরিধারী আসেন। তো গুরুদেব অভিশাপ দিলে, তুই যে নিচু কাজ করেছিস তার জন্য আমি তোকে অভিশাপ দিলাম, পরজন্মে একটা ছোট জাত মুচির গৃহে তোর জন্ম হবে। তাই হলো, একটা ছোট জাত মুচির গৃহে জন্ম হলো। মুচির নাম মাধব দাস, স্ত্রীর নাম সুশীলা। তাদের ঘরে জন্ম নিল সেই প্রেমানন্দ, নাম দিল কি? রুহিদাস। ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা, তো সেখানে
ছোট্ট প্রেমানন্দে জন্ম হয়েছে, তাই পদকর্তা বলছে আজি জন্ম নিল প্রেমানন্দ দরিদ্রেরই ঘরে। আজি জন্ম নিল প্রেমানন্দ দরিদ্রের ঘরে। কিবা সাধু সঙ্গ করার লাগি আইলো তারা করে। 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 এবার পুত্র বদন হেরি কহে পিতা মাধব দাস। পুত্র বদন হেরি ডাকে পিতা মাধব দাস। পুত্র বদন হেরি বলে পিতা মাধব দাস। পুত্র বদন হেরি কহে পিতা মাধব দাস। আমি আজ হইতে পুত্রের নাম দিলাম রুহিদাস। আজ হইতে বিষ্ণুর নাম দিলাম রুহিদাস। আজ হইতে পুত্রের নাম দিলাম রুহিদাস। আমি আজ হইতে পুত্রের নাম দিলাম রুহিদাস। দেখো আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে তাদের না, আনন্দ ধরে না, কিবা নিরানন্দ দূরে গেল, আনন্দ ধরে না, নিরানন্দ দূরে গেল। আনন্দ ধরে না, এবার হরি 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 বলে, তাদের আনন্দ ধরে না, হরি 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 বলে জয় আনন্দ ধরে না, হরি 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 আনন্দ ধরে না, হরি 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 আনন্দ ধরে, আনন্দ ধরে, আনন্দ ধরে না, আনন্দ ধরে না। দেখতে দেখতে রুহিদাস বড় হলো। বড় হওয়ার পর প্রকৃতির নিয়ম অনুযায়ী তার বিবাহ হলো, স্ত্রীর নাম কুহেলি দাস। সন্তান সন্ততি জন্ম নেওয়ার পর রুহিদাসের সংসারে অনটন দেখা দিল, অভাব দেখা দিল। আর সেই অভাবের মাঝে সে চলে গেল হস্তিনাপুরে ভগবানের স্বপ্নাদেশ পেয়ে, এবং সেখানে দর্শন পেল আমার প্রভুকে। ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরার ভগবানকে দেখে আনন্দের সীমা নেই, ভগবানকে জড়িয়ে ধরেছে। হরে কৃষ্ণ মা দর্শন করলো রাধা কৃষ্ণের যুগল। কেমন ভাবে গো? কিশোরের বামে, কিশোরের বামে, কিশোরের বামে দাঁড়ালো রাই নবীন কিশোরী গো, নবীন কিশোরী। কিশোরের বামে দাঁড়াইল, কিশোরের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো, নবীন কিশোরী। কিশোরের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো, নবীন কিশোরী। কিশোরের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো, নবীন কিশোরী। জ্ঞান দাসে মাগে রাঙা, জ্ঞান দাসে মাগে রাঙা চরণ মাধুরী গো, চরণ মাধুরী। কিশোরের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো, নবীন কিশোরী। শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো, নবীন কিশোরী। আরে ভগবানের মিলন হইল গো, মিলন হইল। আজি ভক্ত আরে ভগবানের মিলন হইল গো, মিলন হইল। কিবা ভক্তগণ সবাই মিলে, ভক্তগণ সবাই মিলে হরি হরি বলো গো, হরি হরি বলো। হরি হরি বলো গো, হরি হরি বলো, হরি হরি বলো গো, হরি হরি বলো, হরি হরি বলো গো, হরি